嬉しい。基本的にあから A から選んでください。はい。とか、そのインストラクション。インストラクションがなかったら学生は何をするかわからない。OK。শিক্ষার্থীরা শোনার উদ্দেশ্যে বুঝে অডিও শুনছে। এটা কেমন? আমি জানি না। কেমন? 学生が目的、例えば目的というのは、例えば今何をするか、例えば聞いてその A から B、A から D から選びますとか、それを考えて、聞いてるかどうか、学生がちゃんとその何をするか分かってるか、何のためにするか分かってるか、これちょっとチェンジします。分かりにくい。OK、ありがとうございます。OK、10 নাম্বার প্রথম শুনি নতুন শব্দ থাকে তার অর্থ নিশ্চিত করা হচ্ছে এবং সেই শব্দের প্রতি মনোযোগ দিতে বলে আবার অডিও শোনানো হচ্ছে। これボロボロ。そうボロボロなんですかとかね。はい。OK、じゃあ次のステップ、これ難しいです。